আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি বাচ্চাদের ঘরোয়াভাবে কাশি দূর করার খুব দারুণ একটি কার্যকরী উপাদান, যেটার সাথে আপনারা বাচ্চাদের কাশিটা খুব দ্রুতভাবে দূর করতে পারবেন। আমি এখানে নিয়েছি তুলসী পাতা, আর সাথে নিয়েছি আদাকে আমি ছিলে কুচি করে নিয়েছি, আর ১ চিমটি হলুদ নিয়েছি। হলুদের গুঁড়ো, যে রান্না করার জন্য যে হলুদটা দেন সেই গুঁড়োটাই নিয়েছি। আর ১ চামচ মধু নিয়েছি, খাঁটি মধু আমি নিয়েছি। এখন আমি পাতিলের মধ্যে আমি কিছু পানি ঢেলে দিব, জাস্ট পরিমাণ মতো কিছু পানি দিব। পানি দেওয়ার পরে এখন আমি আদা কুচিগুলো দিয়ে দিব, সাথে তুলসী পাতা আর যে ১ চিমটি হলুদ, সেই হলুদটাও দিয়ে দিব। আর এটা কিন্তু অনেক বেশি গুণ, আর এগুলো কিন্তু সব ন্যাচারাল বাচ্চাদের কাশি দূর করার জন্য খুবই ভালো একটি কার্যকরী ঘরোয়া উপায়। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন যে কাশি যায় কিনা। আমার মেয়ের অনেক কাশি ছিল, আমি এই পদ্ধতিটা ইউজ করে অনেক ভালো ফল পেয়েছি। আর এগুলো দিয়ে এখন আমি জাল দিব খুব ভালো করে, যখন যে পর্যন্ত কালারটা না আসবে, খুব সুন্দর একটা কালার আসবে, একদম পানিটা শুকিয়ে একদম অর্ধেক হয়ে আসবে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। তারপরে এটা নামিয়ে তারপর একটু কুসুম গরম থাকতেই নামাতে হবে, মানে ঢালতে হবে। ঢালার পরে এইটার মধ্যে আমি দিয়ে দিব যে ১ চামচ মধু ছিল, সেই মধুটি আমি অ্যাড করে দিব। অ্যাড করার পরে কিন্তু বাচ্চারা খুব সহজে এটা খেয়ে ফেলতে পারবে, কারণ এটা কিন্তু মিষ্টি হয়ে গেছে, এটাতে কিন্তু আর ঝাঁজ লাগবে না। অবশ্যই আপনারা ট্রাই করবেন, একবার হলেও বাচ্চাকে খাওয়ায় দেখবেন। আর এটা কিন্তু পুরোপুরি ঘরোয়া একটি ঘরোয়া একটি উপায়। তো অবশ্যই এটা অনেক